আর যে মোবাইল রিপেয়ারিং। এটি হলো রেডমির নোট 10 প্রো। ফোনটি হলো রেডমি নোট 10 প্রো। কাস্টমার দিয়েছে ফোনটির চার্জিং হচ্ছে না, চার্জিং ফ্লেক্সের কানেক্টর ভেঙে গেছে। কানেক্টরটি আমি একটি নতুন কানেক্টর থেকে পাতা থেকে কানেক্টরটি রিমুভ করে ভালোভাবে দেখুন কীভাবে ভেঙে গেছে। সেম ওটাতে অ্যাসেম্বল করে ফেলবো খুব সুন্দরভাবে। দেখো প্রসেসটি ভালো লাগবে তোমাদের। আমি এইভাবেই কাজ করি। সম্পূর্ণ চেঞ্জ করলে কাস্টমারের খরচা বেশি পড়ে, আর কানেক্টরটা চেঞ্জ করলে কাস্টমারের খরচাটা কম পড়বে। খুব সুন্দরভাবে মাইক্রো তাতালের মাধ্যমে আমি কানেক্টরটি রিমুভ করব নতুন। তাতালটি চেঞ্জ করে নিই, এতে ভালো হচ্ছে না। আরেকটি নতুন সোল্ডারনের মাধ্যমে দেখি চেঞ্জ করা যায় কি না। আশা করি হয়ে যাবে, কারণ এটির টেম্পারেচার খুব সুন্দর। T210 মডেলের এটা সোল্ডারিং আয়রন। 350 হিট রেখেছি, আশা করি এতে কমপ্লিট হয়ে যাবে কাজ। এখন খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে কানেক্টরটি। এবার পুরনো কানেক্টরটি চেঞ্জ করব, ভাঙা কানেক্টরটি। ফ্লাক্স লাগিয়ে দেখুন খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। এবার কানেক্টরটি আমি ভালোভাবে বসিয়ে ফেলবো, নতুন কানেক্টরটি এই পাতাটায়। বাহ, খুব সুন্দরভাবে বসে গেল। অন্য সময় খুব বেশি ফাটাই, ঠিকভাবে বসতে চায় না, কিন্তু আজকে ভালোভাবে বসে গেল কানেক্টরটি। যেমন খুব সুন্দরভাবে সোল্ড করা হয়েছে প্রত্যেকটি পিন নিজের জায়গায়। এবার ফোনে পিনটি লাগিয়ে পাতাটি লাগিয়ে চার্জে বসিয়ে দেখাবো চার্জ নিচ্ছে কি না। দেখুন চার্জিং কানেক্ট হয়ে গেছে, চার্জিং লোগো দেখিয়ে ফেলেছে। এবার চার্জ নেবে।